হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হলো, আমরা অনেকেই হোয়াটসঅ্যাপ ইউজ করে থাকি। তো হোয়াটসঅ্যাপে একটা প্রবলেম সবারই কম বেশি হয়ে থাকে। চাপের কারণে কম বেশিতে দেখা যায় যে ভয়েসটা অটোমেটিক ফাস্ট হয়ে যায়। তো আমি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন বিষয়টা। যেমন আমি হোয়াটসঅ্যাপে ঢোকার পরে যেমন রাসেল ভাই এই যে পাবনা আমাকে একটা SMS দিয়েছে, ভয়েস পাঠাইছে। তো যদি শোনাই তাহলে বুঝতে পারবেন। হুজুর ভাই এখন কোথায় আছেন, কেমন আছেন? অনেকদিন ধরে তো কোনো কথা হয় না, তো যোগাযোগ রাখেন না, তো একটু ফোন দেন। আমার সেটা ভয় তো না, তো ফোন দেন হুজুর। দেখেন আমার এই ভয়েসটা, আমার ওই বড় ভাই ভয়েসটা একটু ফাস্ট হয়ে গেছে গা। তো আমি এটা এখন যদি সলভ করতে চাই তাহলে আমার করণীয় অবশ্যই এই ভয়েসের এইখানে ক্লিক হুজুর ভাই করবেন। এখন কোথায় আছেন, কেমন আছেন? অনেকদিন ধরে তো কোনো কথা ক্লিক করার পরে দেখেন যে নিচে 2x লেখা আছে, এখানে আপনি 1x করে দিবেন। তাহলে আপনি মনে করেন যে এই ভয়েসটা ঠিক হবে। যেমন আমি যদি এখন ক্লিক করি, এই যে 1x আছে, ঠিক আছে কি? এখন এই 1xটা যদি আমি এই ভিডিওর মধ্যে এই যে ভয়েসের মধ্যে যদি ক্লিক করি তাহলে ভয়েসটা সুন্দরভাবে ক্লিয়ার শোনা যাবে। দেখেন, একটু শোনেন। হয় না, তো যোগাযোগ রাখেন না, তো একটু ফোন দেন। আমার সেটা ভয় তো না, তো ফোন দেন। তো এই ছিল আমার ভিডিও। তো আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন।